আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমরা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আমি ওইটা পাঠিয়ে দিচ্ছি। আপনার পছন্দ হলে পরে আবার বলবেন, সমস্যা নেই। সো আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ইঞ্জিন অয়েল কি মোটরসাইকেলের জন্য কোনটা ভালো হবে। আমরা দেখা যায় অনেক ধরনের অয়েল কিন্তু ইউজ করি, সেক্ষেত্রে কোনটা আমাদের জন্য ভালো হবে তা কিন্তু আমরা বিচার করতে পারি না। এর জন্য দেখা যায় অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রায় সময় আমরা অকটেল না ডিজেল না অকটেন কী লাগবে অথবা কোনটা আপনার জন্য প্রযোজ্য সেই বিষয়টা নিয়ে আমরা সন্দিহান থাকি। তো এখানে ইঞ্জিন অয়েল আসলে মোটরসাইকেলের জন্য কোনটা ভালো হবে, দ্যাটস মিনস হুইচ ওয়ান ইজ বেস্ট ফর ইউর মোটর বাইক, এই বিষয়টা আমরা জানবো ইনশাল্লাহ। ইঞ্জিন চালানোর জন্য যেসব তেলের প্রয়োজন হয়, যেমন ইঞ্জিনের ভেতর ছোট ছোট পার্টসকে সচল রাখতে হবে, ইঞ্জিনকে বড় করতে হবে। তো এই বিষয়টা, অর্থাৎ ইঞ্জিনটা যাতে ভালো সার্ভিস দেয়, এই বিষয়টা যাতে আপনি একটা ভালো সার্ভিস পেতে পারেন, মূলত এটার উপর বেস করেই আসলে নির্ধারণ করতে হবে যে আপনি আসলে কোন ধরনের সার্ভিসটা পেতে চান এবং কোনটা ইউজ করতে চান। ওকে, সো এই হচ্ছে মেইন বিষয়টা। সরি, এক্ষেত্রে আমি বলবো হচ্ছে আপনার তেলের ইঞ্জিন চালানোর তেলের প্রয়োজন, তেমনি ইঞ্জিনের ভেতরে ছোটো ছোটো পার্টসকে ছোটো ছোটো রাখতে ব্যবহার করে ইঞ্জিন ওয়েল। ইঞ্জিন আমাদের দেশে মোবিল নামেই খুব বেশি পরিচিত, কেউ কেউ আবার এটিকে ইঞ্জিন লুব্রিক্যান্টসও বলে থাকেন। মূলত মোবিল একটি ব্র্যান্ডের নাম। এই ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল দেশে বহুল পরিচিত হওয়ার কারণে এই ইঞ্জিন অয়েলের মোবিল নামটা কিছু পরিচিত। যেমনটা আমরা অনেকে মোটর বাইক দেখলে হুন্ডা বলি, হুন্ডা কিন্তু একটা কোম্পানির নাম। সেক্ষেত্রে এটা আপনার খুব বেশি পরিচিত হওয়ার কারণে আমরা কিন্তু সেটা কি সেই পরিভাষায় রাখতে শুরু করি, এবং যার কারণে একটা সমস্যাও তৈরি হয় যে অন্যান্য ব্র্যান্ডগুলো প্রতিযোগিতায় এগিয়ে থাকলেও দেখা যায় নামের দিক থেকে তাদেরকেও হুন্ডা বলা হয়। একটা পালসার বাইক যাচ্ছে, বাজাজ কোম্পানি বাইক যাচ্ছে, হুটকে দেখা